হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি হচ্ছি তোমাদের জাগৃতি। আর আজকে আমি তোমাদের জন্য একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি দার্জিলিং স্টেশন থেকে ঘুম স্টেশন অবধি টয় ট্রেনের জয় রাইড। তো দেখে নাও পুরো ফুল ফুল। তো তোমরা দেখতেই পেলে ইঞ্জিন চলে এসছে আর এখানে কয়লার দিয়ে প্রসেস চলছে। আমরা কিছুক্ষণের মধ্যেই উঠে পড়বো এই টয় ট্রেনে। আর টয় ট্রেনে চেপে আমাদের জার্নি শুরু করে দেব ঘুম স্টেশনের উদ্দেশ্যে। আমরা ট্রেনে উঠে গেছি টয় ট্রেনে। আর আগে থেকেই রিজার্ভেশন করে রাখা হয়েছিল টিকিট কেটে। তো সিট ও নাম্বার অনুযায়ী বসিয়ে দিয়েছেন। এখন বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা এনজয় করতে করতে যাচ্ছি ঘুম স্টেশনে। চলো আর পাহাড়ি জায়গায় তো জানেনই সবাই যে পাহাড়ের রাস্তার ধারে খুব সুন্দর সুন্দর ফুল হয়ে থাকে। আর ফুলগুলো দেখতে নানান রকম কালারের, খুব সুন্দর লাগে। খুব মেঘ হয়েছিল আর বৃষ্টি হচ্ছিল, খুব মেঘে ঢাকা ছিল। প্রাকৃতিক ভিউ কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছিল, কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছিল না। তবে খুব সুন্দর একটা ন্যাচারাল ভিউ উপভোগ করছিলাম আমরা। যে বৃষ্টিতে মেঘের মধ্যেও খুব সুন্দর লাগে, নিচে খাদের দিকে তাকালে ভয়ও লাগছিল। তবে আমরা এনজয় করছিলাম জয় রাইড। তো তোমরাও আসলে নিশ্চয়ই খুবই এনজয় করবেই। তো দার্জিলিংয়ের সব সিজনেই ভাল লাগে খুব। একদিকে উঁচু পাহাড় সাইড দিয়ে যাচ্ছে টয় ট্রেন, আর রাস্তার দিয়ে যাচ্ছে গাড়ি, আর সাইডে হচ্ছে খাদ নিচু। তো একটা খুবই সুন্দর আমাদের ট্রেন বাতাসিয়া লুকে চলে এসেছি, বাতাসিয়া লুকে 10 মিনিট মতো। আর দেখে নাও বাতাসিয়া লুকটা কিভাবে গোল করে ঘুরছে টয় ট্রেনটা যাওয়ার সময়। তোমাদের জন্য চেষ্টা করবো একটা আলাদাই বাতাসিয়া লুকের ব্লগ আলাদা আনার। তো দেখবে নেক্সট ভিডিওয়ে চেষ্টা করবো। তোমরা আবার পুরো ফুল ভিডিও স্কিপটা করে দেখো। এখানে সবাই সেজে গুজে ফটো তুলছে ওদের ড্রেস পরে, পাহাড়িয়া ড্রেস পরে। দেখতেই পাচ্ছ সবাই কে। আমরা চলে এসেছি ঘুম স্টেশনে। এবার এখানে আমরা ট্রেন থামলে নামবো। আর এরপর আমরা এক এক করে নেমে গেছি ফ্যামিলি মেম্বাররা সবাই। এবার এই সামনে একটা টয় ট্রেন দাঁড়িয়ে আছে। সেই টয় ট্রেনটা ছাড়লে পরে আমরা আবার রওনা হব ওই সাইডে ঘুম স্টেশনের। তো ওইখানে একটা খুব সুন্দর মিউজিয়াম আছে, রেলওয়ে মিউজিয়াম। সেটার আর বাতাসিয়া লুকের দুটো ভিডিও একসাথে আমি ব্লগ নিয়ে আসবো নেক্সট ব্লগে তোমরা দেখো। আর এই হচ্ছে এই হচ্ছে ঘুম স্টেশন, পৃথিবীর সবথেকে উঁচু স্টেশন। আর দেখতে পাচ্ছ আমরা লাইন পার হয়ে ওইদিকে যাচ্ছি। আর সবাই এবার আমরা মিউজিয়াম দেখতে যাব। এখানে 22 মিনিট মতো দাঁড়িয়েছিল আমাদের এই টয় ট্রেনটা, সামনে দাঁড়িয়েছে যে। আর বাতাসিয়া লুকে 10 মিনিট মতো দাঁড়িয়েছিল। তো আবার নেক্সট ভিডিওয়ে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য চলো বাই।